শুকনো কাশির কিছু ঘরোয়া প্রতিকার। কাশি একটি সাধারণ রোগ, কিন্তু যখন এটি দীর্ঘদিন ধরে থাকে তখন এটি আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। এছাড়াও এটি সামাজিক জীবনে সমস্যার সৃষ্টি করে। এটা এমন একটি সমস্যা যা যে কোনো সময় যে কারো হতে পারে। যখনই আবহাওয়ায় সামান্য পরিবর্তন হয় তখন প্রথম প্রভাবটি আমাদের দেহে পড়ে। বিশেষ করে শীতকালীন অসুস্থতার অন্যতম সমস্যা হচ্ছে কাশি। ঠান্ডা লাগলে আমাদের নাক বন্ধ হয়ে যায় এবং আমাদের শ্বাস নিতে কষ্ট হয়, এবং এ ধরনের শুষ্ক কাশি একবার শুরু হলে দীর্ঘদিন ধরে তা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। কাশি নিরাময়ের জন্য সাধারণত আমরা ফার্মেসি থেকে কাশির সিরাপ কিনে খেয়ে থাকি। এগুলো যে খুব ভালো কাজ করে তা কিন্তু নয়। একাধিক কাশির সিরাপ খাওয়ার পরেও অনেকের কাশি সারতে চায় না। আবার এসব কাশির সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। বরং কিছু প্রাকৃতিক উপাদান আছে যা নিরাপদে কাশি সারাতে পারে। এগুলো দীর্ঘদিন খেলেও কোনো ক্ষতি নেই, অথচ খরচ খুবই সামান্য। কখনো কখনো এসব ঘরোয়া প্রতিকার ওষুধের চেয়েও ভালো কাজ করে। আজ আমি আপনাদের এরকম কিছু ঘরোয়া এবং প্রাকৃতিক প্রতিকার জানাবো যা শুষ্ক কাশি কমাতে বেশ কার্যকর এবং শতভাগ নিরাপদ। তবে তার আগে চলুন কাশি সম্পর্কে কিছু মৌলিক ধারণা নিয়ে নেই। Desh Health Center, holistic health care for your family. Be healthy naturally. স্থায়ীভাবে এবং নিরাপদে রোগ থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে এখনো হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি অনেক মানুষের ভরসার স্থল। কিন্তু হোমিওপ্যাথিতে রোগ নির্ণয় এবং সঠিক ওষুধ নির্বাচন একটি জটিল প্রক্রিয়া। এজন্য প্রয়োজন চিকিৎসকের দীর্ঘ অভিজ্ঞতা এবং গভীর জ্ঞান। আমাদের দেশে হোমিওপ্যাথিতে উচ্চ শিক্ষা বা গবেষণার সুযোগ নেই বললেই চলে। অপরদিকে হোমিওপ্যাথি শিক্ষা সহজসাধ্য হওয়ায় যে কেউ নিজের মতো করে হোমিও চিকিৎসক বনে যাচ্ছেন। হোমিওপ্যাথির উপর সাধারণ মানুষের আস্থা নষ্ট হওয়ার এটি একটি অন্যতম প্রধান কারণ। আমাদের প্রতিষ্ঠান দেশ হেলথ সেন্টার দীর্ঘ 2 যুগ সাফল্যের সাথে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা প্রদান করছে। এই সময় আমরা কয়েক হাজার দেশি বিদেশি জটিল রোগী সুস্থ করতে সক্ষম হয়েছি। একাধিক বিদেশি হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে হোমিওপ্যাথির সর্বাধুনিক আবিষ্কার এবং চিকিৎসা পদ্ধতি জানার সুযোগ আমাদের রয়েছে। যদি আপনি দুরারোগ্য কোনো রোগে আক্রান্ত হন যা প্রচলিত অ্যালোপ্যাথিতে চিকিৎসার যোগ্য নয়, তাহলে আমাদের পরামর্শ নিতে পারেন। আমাদের সাথে ফোন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমেইলে যোগাযোগ করতে পারেন। কাশি 2 ধরনের হতে পারে, শুকনো কাশি এবং শ্লেষ্মা কাশি। শুষ্ক কাশিতে কোনো থুতু বা শ্লেষ্মা থাকে না। এ ধরনের কাশি নাক বা গলায় ভাইরাল সংক্রমণের কারণে ঘটে। শুকনো কাশিতে মনে হয় যেন আমাদের গলায় কিছু আটকে আছে এবং কাশির পরেও সেটা যায়নি। এ কারণে আক্রান্ত ব্যক্তি ক্রমাগত কাশতে থাকে। শুকনো কাশি অনেক কারণে হতে পারে। সঠিক কারণ চিহ্নিত করতে পারলে তা সারিয়ে তোলা সহজ হয়। তাই শুষ্ক কাশি নির্মূল করার সমাধানগুলি জানার আগে শুকনো কাশিটির কারণ কি তা জানা যাক। নাক অথবা গলায় অ্যালার্জির কারণে শুষ্ক কাশি হতে পারে। হাঁপানি, যক্ষা বা শ্বাসতন্ত্রের কোনো রোগ থাকলে তবে তাও শুষ্ক কাশির কারণ হতে পারে। যদি কোনো ঠান্ডা, জ্বর বা কোনো ধরনের ভাইরাল সংক্রমণ থাকে তবে তা শুষ্ক কাশির জন্য একটা বড় কারণ হতে পারে। যদি কোনো ব্যক্তি সিওপিডি বা ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন তবে সেটিও তার কাশির কারণ হতে পারে। উচ্চ রক্তচাপ চিকিৎসায় ব্যবহৃত কিছু অ্যালোপ্যাথি ওষুধ শুষ্ক কাশির জন্য দায়ী হতে পারে। যদি নাকে বেশি পরিমাণে শ্লেষ্মা তৈরি হয় তখন সেই অতিরিক্ত শ্লেষ্মা গলায় চলে গিয়ে কাশি সৃষ্টি করতে পারে। এবার চলুন শুষ্ক কাশি নিরাময়ের কিছু সহজ ঘরোয়া প্রতিকার জেনে নেই। মধু। শুষ্ক কাশি নিরাময়ের জন্য প্রতিদিন 1 চামচ মধু খান। এতে আপনি শুষ্ক কাশি থেকে পরিত্রাণ পেতে পারেন। বিশুদ্ধ মধুতে এমন কিছু এনজাইম রয়েছে যা কাশি উপশম করে। মধুতে অনেক ধরনের ঔষধি বৈশিষ্ট্য রয়েছে যা কাশির জন্য অত্যন্ত উপকারী। গরম পানি। 1 গ্লাস গরম পানিতে 1 চা চামচ লবণ মিশিয়ে সকালে এবং সন্ধ্যায় ধীরে ধীরে পান করুন। এটি শুষ্ক কাশিতে বেশ উপকারী। কাশি ছাড়াও এতে গলা ব্যথাও কমবে। লবণ মেশানো গরম পানি পান করার পাশাপাশি গার্গল করলে আরও অনেক বেশি উপকার পাবেন। কালো গোলমরিচ। কালো গোলমরিচকেও কাশির জন্য ভালো ঘরোয়া প্রতিকার হিসেবে বিবেচনা করা হয়। কালো গোলমরিচ তার ঔষধি বৈশিষ্ট্যের জন্য পরিচিত। কালো গোলমরিচ গুঁড়ো করে ঘিয়ে ভেজে অল্প পরিমাণে দিনে 2 বার খেলে শুষ্ক কাশি ভালো হয়। মশলা চা। তুলসী পাতা, কালো গোলমরিচ এবং আদা মিশিয়ে চা তৈরি করে তা পান করলে শুষ্ক কাশি থেকে রেহাই পাওয়া যায়। তুলসী পাতা।
কিছু তুলসী পাতা থেতলে রস বের করে এর সাথে আদা ও মধু মিশিয়ে পান করলে শুষ্ক কাশি উপশম হয়। আদা যে কোনো ধরনের কাশি নিরাময়ের জন্য প্রাচীনকাল থেকেই আদা ব্যবহার হয়ে আসছে। অল্প পরিমাণে আদা পরিমাণ মতো পানির সাথে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর এতে 2 চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন 2-3 বার পান করলে শুষ্ক কাশি থেকে রেহাই পাওয়া যায়। হলুদ হলুদের অনেক আয়ুর্বেদিক বৈশিষ্ট্য আছে। শুষ্ক কাশির চিকিৎসার জন্য এটি ব্যবহার করতে আধা কাপ পানি ফুটিয়ে নিন। এরপরেতে 1 চা চামচ অর্গানিক হলুদ গুঁড়ো, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো এবং আধা চা চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি ভালোভাবে ফুটিয়ে নিন এবং উষ্ণ অবস্থায় ধীরে ধীরে পান করুন। এই পানীয় একদিকে যেমন আপনার গলায় আরাম দেবে, পাশাপাশি শুকনো কাশি সেরে যাবে। লেবু 1 চা চামচ মধুতে 2 চা চামচ লেবুর রস মেশান এবং দিনে অন্তত 4 বার এটি গ্রহণ করুন। এটি গলার ব্যথা কমাবে এবং আপনি শুষ্ক কাশি থেকে পরিত্রাণ পাবেন। রসুন রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে যা অবিলম্বে গলার কাশি নিরাময় করতে সহায়তা করে। 1 কাপ পানিতে 2 বা 3 কোয়া রসুন থেতলে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিন। এরপর পানি ছেঁকে নিয়ে উষ্ণ অবস্থায় এতে মধু মেশান এবং পান করুন। এটি শুষ্ক কাশি নিরাময় অত্যন্ত কার্যকর। পেঁয়াজ 1 চা চামচ মধুতে 1 চা চামচ পেঁয়াজের রস মেশান এবং দিনে 2 বার পান করুন। শুষ্ক কাশি সেরে যাবে। শুষ্ক কাশি নিরাময়ের অনেকগুলো ঘরোয়া প্রতিকার জানালাম। আপনি আপনার সুবিধা মতো এর যে কোনো এক বা একাধিক উপায় পরীক্ষা করে দেখতে পারেন। তবে মনে রাখবেন, কাশি যেমন একটি অতি সাধারণ স্বাস্থ্য সমস্যা, তেমনি কাশি কিন্তু প্রাণঘাতী রোগেরও লক্ষণ হতে পারে। অতএব যদি আপনার দীর্ঘ সময় ধরে শুষ্ক কাশি চলতে থাকে এবং ঘরোয়া প্রতিকারে কোনো উপকার না পান, তবে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন।